হাই হ্যালো বন্ধুরা, আমি জয়দুল। আজকে আবারও মুর্শিদাবাদ জেলার অন্তর্গত রানীনগর থানার গোধনপাড়া গ্রামে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এখানে এসে দেখলাম বিভিন্ন রকমের ফুল, এছাড়াও বিভিন্ন রকমের স্টিকার পাওয়া যায়। এই কোম্পানির যিনি অনার, সেই অনারের সঙ্গে একটু কথা বলবো। দাদা ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। আপনার নাম কি হলো? আমার নাম সেলিম মন্ডল। আপনার এলাকার নাম? রানীনগর থানা, গোধনপাড়া, জেলা মুর্শিদাবাদ। হ্যাঁ, তো আপনি এই ব্যবসা কতদিন থেকে করছেন? প্রায় 2 বছর। 2 বছর থেকে। তো অনেক মানুষ তো অনেক রকমের ব্যবসা করে, কিন্তু আপনি কেন এই সব ফুল বা স্টিকার অথবা নাম লেখার এই ব্যবসাতে আসলেন? এই ব্যবসাতে আসলাম কারণ এই ব্যবসাটা খুব ভালো, মানুষের সহযোগিতা করি। গাড়িতে নামটা লেখানো হয়, বিয়ের বাড়ি, গাড়ি সব কিছু সাজানো হয়, 4 হুইলার যে কোনো গাড়ি সব সাজানো হয়। তো সব মাল পাওয়া যায়। আপনার এখানে মানে যে কোনো গাড়ি আপনার কাছে সাজানো হবে? যে কোনো গাড়ি। সাপোজ যদি মানে নাম লেখা হয় বা কেউ যদি নাম লিখে স্টিকার দিয়ে নাম লিখে যদি গাড়িতে সাজায়, তাহলে সেটাও তো হবে। তো আপনার এখানে যে সব ফুলগুলো আছে, সাপোজ ধরে নিন একটা 4 চাকা হুইলার যদি কেউ সাজাতে চাই, তাহলে কত টাকা খরচ পড়বে? 4 টাকা 4 হুইলার দিয়ে সাজায় 3000 থেকে শুরু। হ্যাঁ হ্যাঁ, অনেক রকমের আছে। অনেক রকমের আছে। তো আপনার এই সব যে ঘরে সাজিয়ে রেখেছেন ফুল, এগুলো কি আপনার নিজস্ব ম্যানুফ্যাকচারিং না আপনি অন্য জায়গা থেকে কিনে আনেন পাইকারি দামে? অন্য জায়গায় পাইকারি কিনে নিয়ে আসে। তো আপনি যে মানে নামগুলো লিখেন, সে নামগুলো লেখার তো যন্ত্রপাতি লাগবে, সেগুলো আছে? হ্যাঁ সেগুলো আছে। তো সেই যন্ত্রটা দেখা যাবে যেখানে নাম লেখা হয়? হ্যাঁ দেখা যাবে। তো চলুন দাদা, আপনার ঘরে আছে এই যন্ত্রটা? হ্যাঁ যন্ত্রটা ঘরে আছে। হ্যাঁ চলুন চলুন, দেখান একটু এই যন্ত্রটা। তো দাদা এটা কি যন্ত্র? এটাতেই কাটিং হয়, এটা স্টিকার কাটিং মেশিন। তো দর্শকদের কি একটু মানে স্টিকার কাটিং করে একটু দেখাবেন? হ্যাঁ দেখাবো। তো দেখান তাহলে একটু। আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্টিকার কাটিং করার মেশিন। এখানে বিভিন্ন রকমের স্টিকার কাটিং করা হয়। তো এই দোকানের যিনি অনার, এখন তিনি স্টিকার কাটিং করে দেখাবেন। তো দেখতে পাচ্ছেন কম্পিউটারের মাধ্যমে টাইপিং করলেন আল্লাহ, সেই আল্লাহকে প্রিন্ট করার মাধ্যমে প্রিন্ট করে বের করবেন। সেই প্রিন্টটি আবার গাড়িতে কিভাবে লাগাতে হয় সেটা এই দোকানের মালিক প্রিন্টটা সম্পূর্ণ করে আপনাদের দেখানোর পর পিনটা কিভাবে বের করতে হবে, পিনটা কিভাবে গাড়িতে লাগাতে হবে, সমস্ত ডিটেলস এই ভিডিওতে দেখাবে এই দোকানের মালিক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে প্রিন্ট চলছে। আল্লাহু নামটি যেটা কম্পিউটারে টাইপিং করলো, এছাড়াও প্রিন্টিং মেশিনের মাধ্যমে সেটা প্রিন্ট করে বের করবে। তারপরে গাড়িতে এছাড়াও বিভিন্ন রকমের জায়গাতে আপনি লাগাতে পারবেন। তো দেখতে পাচ্ছেন গাইজ, প্রিন্ট কাজ শুরু হয়ে গেছে। তো বন্ধুরা একসঙ্গে এখানে 3টি প্রিন্টিং হচ্ছে, সেই কারণে একটু দেরি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে আল্লাহ লেখা আছে। এই পিনগুলো যখন হয়ে যাবে তখন এই দোকানের মালিক পিনগুলো কিভাবে কাটতে হয় সেগুলো দেখাবে। তো বন্ধুরা দেখতে পেলেন কম্পিউটারের মাধ্যমে কিভাবে এই সেলিম স্টিকার পয়েন্টে কাটিং তৈরি করলো। তো এই সেলিম স্টিকার পয়েন্টের যিনি অনার, এখন কাটিংটা তিনি বের করে দেখাবেন। তো দাদা দেখান একটু। ঠিক আছে আমি দেখাচ্ছি। এটা আল্লাহ কাটিং হয়েছে। হ্যাঁ, এইভাবে যে কোনো জিনিস কাটা যায় এই মেশিনের সাহায্যে নাকি? মেশিনের সাহায্যে যে কোনো জিনিস কাটা যায়। মানে কম্পিউটারে প্রথমে যেভাবে সেট করলেন সেভাবে সেট করে নিতে হবে, তাই তো? হ্যাঁ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রিন্টিংগুলো কিভাবে কাটছে। 1 নম্বর কাটা হয়ে গেছে, 2য় নম্বর প্রিন্টিংটা কাটছে, এবার 3য় নম্বর প্রিন্টিংটা কাটা চলছে। তো এভাবে প্রিন্টগুলো কেটে তিনি বিভিন্ন গাড়িতে লাগান। তো দাদা যাই হোক, আপনার স্টিকার তৈরি করা মানে দেখলাম কমপ্লিট। তো এই স্টিকার তৈরি করা যে মেশিনটা, এটার মূল্য কত নিয়েছিল? মূল্য 50,000। 50,000। যদি কেউ যদি নিতে চায় এই মেশিন, তাহলে কি কারো খোঁজ না থাকলে আপনি কি মানে তাকে এনে দিতে পারবেন? হ্যাঁ, ঠিক আছে।
এই আল্লাহটা কাটিং হয়ে গেছে, পুরো কমপ্লিট। এটা ক্যারি মারলাম, এবার গাড়িতে এটা লাগাবো। হ্যাঁ চলুন লাগান, একটু দেখিয়ে দিন দর্শকদের কিভাবে লাগাতে হয়। গাড়িতে এটা লাগাচ্ছি, দেখুন। এবারে তেলটা তুলে ফেলবো। হয়ে গেল। এরকম মানে এক একটা নাম লিখাতে আপনি মানে এরকম প্রিন্ট করে নাম লিখাতে কত টাকা নেন? নিম্ন 30 টাকা। 30 টাকা। নিম্ন 30 মানে এরকম এক একটা অক্ষরের আপনার মানে মূল্য 30 বা 40 এরকম ভাগ আছে। তো ঠিক আছে দাদা, তাহলে আর তো যা হবে সব দর্শকরা পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। তো আজকের প্রতিবেদনটি দেখলে তো বন্ধুরা দেখতে পেলেন গাড়ি সাজানো থেকে শুরু করে গাড়ি স্টিকার থেকে শুরু করে বিভিন্ন রকমের জিনিস দেখলেন। যদি এখানে যদি কেউ গাড়ি সাজাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।